অন্ধকারের রেশ কাটেনি, ভোর হতে ঢের বাকি। নিদ্রা ভেঙে উঠছে সবে একটি দুটি পাখি। আমি তখন উধাও ঘুমের মধ্যে ডুবে গিয়ে, কোত্থেকে মা হঠাৎ এসে জাগান ধমক দিয়ে, অলক্ষণে কাণ্ড দেখো, ঘুমোবি আর কত, শিগগিরি ওঠ, এদিনটা কি অন্য দিনের মতো? ঘুমের ঘোরেই বলি, এটা বড্ড বাড়াবাড়ি। প্রতি বছর একই জিনিস, এতই কি দরকারি? দিদি বলল, কি বোকারে, ঘুমিয়ে কাটাবি? রেডিওটা যেই বাজবে দেখবি পুজোর গন্ধ পাবি। দিদি বেজায় ঠাট্টা করে, মা চলে যান বকে। বাধ্য হয়ে বিছানা ছাড়ি, ঘুম জড়ানো চোখে। বাড়ির সবাই ব্যস্ত খুবই, সময় কি আর আছে? স্নান সেরে মা ততক্ষণে রেডিওটার কাছে। যেই না শুরু দৃপ্ত গলায় মহিষমর্দিনী, মনে হলো রক্তে সুর, জন্ম জন্ম চিনি। সেই চেনা সুর, সে উচ্চারণ তখন প্রাণীর তারে, না জানি কোন জাদুর ছোঁয়ার নতুন বারে বারে। বাইরে দেখি উঠছে পাখি কিচির মিচির ডেকে, পুবের পাড়ে রক্ত রেখা কেউ দিয়েছে এঁকে। ভোরের আকাশ, কোমল বাতাস, হরেক রকম পাখি, সবাই যেন বলছে, পুজোর গন্ধ পাচ্ছ নাকি? কি যেন এক খুশির দোলায় উদ্ভাসিত প্রাণ। বাতাস জুড়ে সত্যি তখন অন্য রকম ঘ্রাণ। বদলে গেছে দিন, তবুও সত্যি সত্যি জানি, সবার হৃদয় দুলবে যখন বাজবে আকাশবাণী। আজও বিরূপাক্ষ যখন ধরেন আশ্বিনের শারদ প্রাতে, দুয়ার খোলে বন্ধ হৃদয়ের। এত বছর পার করেও মর্যাদা অক্ষুণ্ণ, সেই চেনা সুর না বাজলে যে পুজোই অসম্পূর্ণ। আজও কি এক খুশির ছোঁয়া জাগায় শিহরণ, বাজলো তোমার আলোর বেণু, মাতল রে ভুবন। আজও কি এক খুশির ছোঁয়া জাগায় শিহরণ, বাজলো তোমার আলোর বেণু, মাতল রে ভুবন।